গ্রামের পরিবেশের সৌন্দর্য দেখতে কার না ভালো লাগে বলো। তার উপরে যদি গ্রামটি হয় সবুজে সবুজে ভরা, তাহলে তো কোনো কথাই নেই। এরকম প্রাকৃতিক মনোরম পরিবেশ সত্যি অপূর্ব লাগে দেখতে। তো আজকে সেই থিমের উপরে একটা আমি ড্রয়িং করছি এখানে। আসলে এটা আমার ডিএড জন্য একটা কাজ, এর অর্ডার ছিল। তো সেই অর্ডার অনুযায়ী বলা ছিল যে গ্রামের উত্তর দিকে একটা স্কুল থাকবে। তো আমি ছবিটা নিজের মন থেকে নিজের মনের মতো করে এঁকেছি। পুরো ভিডিও এখানে দিতে পারিনি, ছোট ছোট করে দিয়েছি। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার ফলো দিয়ে পাশে থেকো। যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো আজকের মতো এখানে টাটা।